আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, যারা আমাদের এই ভিডিও দেখছেন। ইয়াসিন এগ্রো হ্যাচারি জামালপুর। আমাদের হ্যাচারি থেকে বিভিন্ন লোকজন বিভিন্ন বাচ্চা নেন, পিওর দেশি, সোনালি, আপনার হাইব্রিড, কালার বার্ড, টাইগার, ফাউমি, অরিজিনাল মিশরি ফাউমিগুলা। তারা অনেকে হয়তো ফোন করেন, দাদা কীভাবে পালবো, কী করবো না করবো, বিভিন্ন বিষয় তথ্যগুলা দেখেন। আমরা আসলেই বিশেষ করে একদিন, 15 দিন, 1 মাস, 2 মাস রানিং ডিম পাড়া পর্যন্ত বিভিন্ন পশু মুরগি দিয়ে থাকি। বিভিন্ন লোকজন টুকিটাকি কিছু না কিছু প্রবলেমে পড়েন। সেই ক্ষেত্রে এগুলো সমাধান বা আমরা কিভাবে করছি এগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমাদের সিস্টেম, আমরা যে এই যে দেখেন আমার এই যে বর্তমানে যে বাচ্চাগুলো আছে, এই জায়গায় যে বাচ্চাগুলো আছে, এগুলো বাচ্চার বয়স হলো 16 দিন বয়স। এই বাচ্চাগুলা কীভাবে লালন পালন করবো, তাদের বোর্ডিং পিরিয়ডটা আমি 1 সপ্তাহ পর্যন্ত বোর্ডিং পিরিয়ড এগুলা ওষুধপাতি দিয়ে মেনটেন করছি। খুব ভালো। আমার বাচ্চার মোর্টালিটি হার একবারে ধরতে গেলে 0%। আর এটার এখন বর্তমানে যে ডোজগুলো আমরা করতেছি, টোটালি 2 ভ্যাকসিন ডোজ করতেছি। আমরা অ্যামক্সিসিলিন 30% আর আমরা ESB 30, এটা দিয়ে আমরা ডোজ করতেছি। ডোজ করার পর আমার 3 দিন করে ঠান্ডার ডোজ করব। আর আপনারা যদি না বোঝেন সেই ক্ষেত্রে সকালবেলা একটা ঠান্ডার ডোজ চালাই গেলেন, বা সন্ধ্যাবেলায় AD3 1 মিলি 4 লিটার পানিতে সাথে একটু জিঙ্ক দিলেন, বাচ্চার মোটামুটি কোয়ালিটি ভালো থাকবো। আর পারলে কিছু ক্যালসিয়াম দিলেন। আর এই বাচ্চাগুলো লালন পালন করতে যে সকল অসুবিধা হবে এরা আমাদের এই ভিডিওতে পাবেন, কন্টিনিউ পাবেন। বাচ্চা কীভাবে লালন পালন করবেন, কিভাবে কখন বাচ্চার কী দিতে হয় আমাদের কাছে ফোন করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, বাচ্চার কোয়ালিটি যদি ভালো না থাকে দাদা, তাহলে মনে করবেন যে বাচ্চা লালন পালন করে মজা পাবেন না। আগে প্রথম অবস্থায় আপনার নজর দিতে হবে বাচ্চার কোয়ালিটি ভালো কি না। বাচ্চার কোয়ালিটি ভালো, লালন পালন করতে মজা পাবেন। আর কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে মজাটা পাবেন না। কারণ কোয়ালিটি ভালো হওয়ার কিছু কারণ আছে। এই কারণগুলা কি এটা আমরা জানতে হবে। ভালো কোয়ালিটির বাচ্চা কোনটা। দাদা আমি যদি আপনারা বলেন, দাদা আপনারা ফোন দিলাম, বাচ্চার দাম হলো আচ্ছা 22 টাকা, ভাই আপনি 23 টাকা চান কেন? আমি আপনার কাছে 30 টাকা চাইছি, 30 টাকা চান। ভালো বাচ্চা নিয়ে গেলে 1 টাকা বেশিতে কিনেন, 1 টাকা কমে কিনেন না। 23 টাকার বাচ্চা যেটা, ওটা অবশ্যই ভালো হবে। হ্যাঁ, বাচ্চাগুলো দেখেন, বুঝেন। আপনি যদি আমাদের কাছে ফোন দিয়ে বলেন, দাদা আমার কিন্তু 1 নম্বর বাচ্চাটা দিবেন, লাগে আপনি 1 টাকা বেশি নেন, কখনোই কোনোদিন ওই কাস্টমারে আমরা কোনো সময় ডুপ্লিকেট সাজেস বা ডুপ্লিকেট বাচ্চা এগুলার চিন্তা চেতনাই করি না। আমার চিন্তা চেতনা হলো আপনাদের কষ্টের টাকা কখনো যেন বিফলে না যায়। আপনারা যদি মার্কেটের দ্বারাই থাকেন, মুরগি যদি পালেন, তাহলে ভাই আমার দরকার, আমার ব্যবসা আছে। আর যদি আপনারা মার্কেটে না থাকতে পারেন তাহলে আমার ব্যবসা নাই। আমি প্রথম অবস্থায় গুরুত্ব দিই আমার একটা কাস্টমারকে, কাস্টমার যেন ভালো কিছু পায়, ও যেন মুরগি লালন পালন করে 2 পয়সা পায়। এই নজরগুলো আমি প্রথম অবস্থায় দিয়ে দেওয়ার পরে আমার চিন্তা করি। এই 15 দিনের এই ফার্মিগুলো আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই। এই ফার্মিগুলোর সাথে আমার তেমন কোনো খরচ বা ঝামেলা হয় নাই। ঝামেলা কেন হয় নাই? এটা বোর্ডিং পিরিয়ডটা শেষ করার পরে আমি শুধু অ্যামক্সিসিলিন 30% দিতেছি, বাচ্চাগুলো হয়ে গেছে অলরেডি। আর এটার আমি 20 দিন বয়সে যাওয়ার পর এটার যে ওষুধটা দিব, মোটামুটিভাবে এর সাথে কিছু AD3 দিব, জিঙ্ক দিব, আর কিছু ক্যালসিয়াম দেবো। ক্যালসিয়াম দেওয়ার পরে তাদের গ্রোথ প্রফিট কিছু দিয়ে দেবো। দিয়ে দিলে ওজনটা ঠিক থাকবে, বাচ্চার কোয়ালিটি ভালো থাকবে, শরীর গরম থাকে, হিট থাকবে। আর যেমন 30 দিন ওভার হবে। তবে হ্যাঁ, 30 দিন হওয়ার আগে আরেকটা কথা, আমি 15 দিনে কিন্তু পায়খানা ডোজ করতেছি। 30 দিনের আগে যেমন 25 দিনে পড়ে যায়, আমি একটা গাম্বুরার ডোজ করে দেবো। রানী ক্ষেত গাম্বুরার একটা ডোজ করব। কীভাবে ডোজটা করব? মোটামুটি আমাদের কাছে ছিব্র, তারপর আমরা ফিভার বেড, যেগুলো রানী ক্ষেত গাম্বুরা, প্যাক্সাসিন, বিভিন্ন মেডিসিন আছে। এই মেডিসিন দিয়ে পায়খানার ডোজের সাথে আমি রানী ক্ষেত গাম্বুরার ডোজটা দিয়ে দেবো। কারণ এই বাচ্চাগুলো সাধারণত যে সমস্যাটা হয়, সোনালি বাচ্চা, ফাউমি বাচ্চা, দেশি বাচ্চা, 1 মাস বয়সে যায় দেখবেন যে হয়তো রানী ক্ষেত নয় গাম্বুরা বিভিন্ন সিমটম দেখা দিতে পারে। আমি ওই অসুখ হওয়ার আগে যদি আমি তাকে ডোজটা করে দিই, তাদের সমস্যাটা হবে না। আমি পাশাপাশি রানী ক্ষেত গাম্বুরার ডোজও করবো ওষুধ দিয়ে। ডোজ করার সাথে সাথে আমি আরেকটা ভ্যাকসিন, যেটা ওভার ডোজ, আরেকটা ভ্যাকসিন পানির সাথে খাওয়াই দেবো। দেখবেন যে আর এই প্রবলেমটা হবে না। যখনই দেখবেন 40 দিন পার হয়ে যাবে, 40 দিন পার হওয়ার পরে এখন 40 দিন প্লাস বয়স আমি কিমি ডোজ করবো। রাতের পানিতে কিমি ডোজ দিয়ে দেবো। কিমি ডোজ দেওয়ার পরে আবার AD3, জিঙ্ক, ক্যালসিয়াম বা লিভার টনিক
এগুলো খাওয়াই দেবো। দেখবেন 60 দিন জন পার হবে, যদি কোনো কারণবশত বীজের সমস্যা হয়, যেমন ফাউমির ক্ষেত্রে আমরা 1 সিসি করে রানের মাংসে 8 ডিবি ভ্যাকসিন দিই। মাংসের মুরগিগুলো কিন্তু ওটা দেওয়া লাগে না, হয়তো মাংসের মুরগিগুলো কী করি আর একটা ওভার ডোজ খাওয়াই দিই, যাতে এই সমস্যাগুলো না হয়। তাই এই বিভিন্ন বিষয়গুলোর উপরে বিভিন্ন প্রতিবেদন আমার চ্যানেলটি ফলো করে আপনারা পাবেন, আমি দেওয়ার চেষ্টা করি। আর এতে যদি কেউ বুঝতে যদি কষ্ট হয় তাহলে আমাদের কাছে সরাসরি আসবেন অথবা আমাদের কল দিবেন। কল দিলে আমি বিস্তারিত আপনি বুঝাই দেবো, বাচ্চার বয়স কয়দিন, কী ওর মেডিসিন খাওয়াইছেন, তাপ কীরকম দিয়েছেন, তারপর খাদ্য কোনটা চলতেছে, ওষুধ কোনটা চলতেছে, এই বিভিন্ন বিষয় জিজ্ঞানোর পর বা জিজ্ঞাসা করার পরে আমি আপনারা সমাধান দিতে পারবো। আর যদি ওইভাবে না হয় তাহলে আমাদের কাছে মুরগি পালার উপর ট্রিটমেন্ট সহ বা যাবতীয় ইয়ের উপর একটা বই আছে, আপনারা চাইলে বইটা নিতে পারেন। এটা 100 রেজাল্ট। আমাদের বইটার ভিতরে থাকবে মুরগি কাটা ছিঁড়ার থেকে শুরু করে রোগের লক্ষণ, চিকিৎসা, বিভিন্ন সিমটমগুলো একদম এভরিথিং পাবেন। আর আমি মনে করি আমাদের এই বইটা একটা খামারের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়। এটা যদি আপনারা কেউ চান তাহলে আমরা বইটা দিতে পারি। আর টোটালি বইটা দেখলে আপনার মুরগির জগতের যত অসুখ বিসুখ আছে, মুরগি কাটলে কি সিমটমটা দেখা দেয়, কোন রোগের লক্ষণ কী, কোন রোগ কী কারণে হয় এবং কোন রোগের কী ওষুধ ব্যবহার করতে হয়, এই যাবতীয়। আশা করি আমাদের সঙ্গে থাকবেন। নেক্সট পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিওতে আমি আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব, যেটা সঠিক তথ্যগুলো আমি নিজে ব্যবহার করে মজা পাইছি বা এইভাবে করতেছি, এগুলো দেখাবো ইনশাআল্লাহ। আর যদি কারোর বাংলাদেশের রানার যেখানের ভিতরে কোথাও কোনো ধরনের বাচ্চার প্রয়োজন হয় আমারা কল করবেন, একদম স্বল্প মূল্যে সেম মূল্যে আমি আপনাদের খামারে যায় মাল দিয়ে আসবো, খামারে মাল দিয়ে আসবো, দিয়ে এসে তারপর আমি টাকা নেব। আমার কাছ থেকে 0 বয়সে ফাউমি থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত ফাউমি আমার কাছে কন্টিনিউ আছে, আপনি চাইলে নিতে পারেন। আর দেশি তো কোনো কথাই নেই। আমি মনে করি সারা বাংলাদেশের ভিতরে দেশি মুরগির জগতে আমার কাছে কেউ নাই, এরকম মনে করি। হয়তো এটা সবাই জানেন, কম বেশি জানেন। আমার কাছে একমাত্র পিওর দেশি বাচ্চা অ্যাভেলেবল, এটার কোনো বিকল্প নাই। আমি এটা বাংলাদেশের ভিতরে 100% গ্যারেন্টি সহকারে এটা দিয়ে থাকি। আর আমাদের সিস্টেমটা মাল খামারে নামাই দিবে, তারপর টাকা নেবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, এটাই কামনা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।